হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বিডি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চলে আসছি মিরপুর 1 কবুতরের হাটে। এখানে একটা দোকানে কবুতরের খাঁচা বিক্রি করে থাকেন। এই খাঁচা সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো, এগুলার কত প্রাইস এবং এর সাইজ সম্পর্কে। এইটা হচ্ছে দোকানের নাম ইয়ামিন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 4, বাসা নাম্বার 13, রোড নাম্বার 13, উত্তর বিশিল, মিরপুর 1। আর মোবাইল নাম্বারটা হচ্ছে এইটা। যারা চ্যানেলটা দেখছেন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দর্শক, আর দেরি না করিয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। এইখানে কিছু বড় খাঁচা আছে, এইগুলার প্রাইসটা আমি একটু পরে বলে দিচ্ছি। এটা হচ্ছে দোকানের মালিক ভাই। আসসালামু আলাইকুম। আপনার নাম? মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাই, ভিডিওটা দেখার পরে যদি বাহির থেকে বলে যে খাঁচা লাগবে, ওই ক্ষেত্রে দিতে পারবেন? কেউ অর্ডার করলে দেওয়া যাবে না? তো আপনি ব্যস্ত, আপনার ছেলে আছে, তার হেল্প নিচ্ছে। এইটা হচ্ছে সাইফুল ভাইয়ার ছেলে। দোকানে আসলে শুক্রবারে ওনাকে পেয়ে যাবেন, উনি আমাকে ভিডিও করার জন্য হেল্প করবেন। ভাই, এইখানে দেখতে পাচ্ছি একটা খাঁচা, এটার দাম কত? 200 টাকা। এই খাঁচার সাইজ হচ্ছে 12, 18, 14। এই পাশের গুলাও কি এক সেম সাইজ? এগুলার প্রাইস কত বললেন? এগুলা 180 টাকা। আর এই পাশে আছে, এগুলা হচ্ছে 200 টাকা, 12 বাই 18। এখানে আছে পাখির খাঁচা 2 খোপের, এগুলার সাইজ কত? 16-20। ওই পাশেরটাও 12-18। এটার প্রাইস কত? 180 টাকা। 250 টাকা। এইটা মোটা তারের 250 টাকা। এটার সাইজ কত? 16-20। 16-20 চিকন তারের 280 টাকা না? এই দামগুলা কি আলোচনা সাপেক্ষে নাকি একদম? একদম সবগুলা একদম। নিচে ট্রের ব্যবস্থা আছে? নিচে ট্রের ব্যবস্থা আছে। এই বড় খাঁচাটার কত, সাইজ কত ভাই? 18-36। ও, এটার প্রাইস কত? এটা যদি স্টিলের ট্রে দিয়ে নেয় তাহলে এটার দাম পড়বে 1200 টাকা একদম। স্টিলের ট্রে সহ 1200 টাকা না? আর প্লাস্টিকের ট্রে নিলে 1150। আর প্লাস্টিকের ট্রে নিলে 1150 টাকা। এইটা হচ্ছে পাখির খাঁচা, এইটার 8টা খোপ আছে। এইটার প্রাইস কত? এটা 2000 টাকা একদম। একদম 2000 টাকা। এইটার সাইজ কত? 16-20। 16-20। মাঝখানে পার্টিশন। মাঝখানে আবার পার্টিশন আছে। একবারে এটা হচ্ছে ট্রে, অনেক বড় ট্রে। এটা হচ্ছে পাখির খাঁচা, ছোট 4 খোপের, 12-18 সাইজ। এটার প্রাইস কত ভাই? এইটার প্রাইস 1600 টাকা। এটা কি ফিক্স দাম? হ্যাঁ, এটা ফিক্স। এইটা হচ্ছে 18-24-এর কবুতরের খাঁচা। এটার দাম কত ভাই? 1400 টাকা একদম। ট্রে আছে তো না? এগুলার ট্রে আছে। এগুলা সবগুলাই সেম সাইজের খাঁচা। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি দোকানের কার্ডটা দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে দোকানের মালিকের নাম্বার কার্ড। আপনারা যারা খাঁচা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা এই দোকানে সরাসরি চলে আসতে পারেন। এই সবগুলাই ওনাদের খাঁচা। তো ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।